আজ হচ্ছে দাবার বার্থডে আর কাল রাত 10টার দিকে আমরা গেছিলাম দাবার বার্থডে সেলিব্রেশনের জন্য কেক আনতে। তো কেক আনতে ফিরতে ফিরতে দেরি হয়ে যাওয়ার জন্য আমরা 3টে এগ রোল কিনলাম। দিয়ে অনেক আগে থেকে প্ল্যান করে গেছিল যে দাভাইকে রাত 12টার সময় সারপ্রাইজ করবে। আর দাভাইকে সারপ্রাইজ করাটা অনেক ইজিও ছিল, কারণ দাভাই কখনোই নিজের বার্থডে ডেট মনে রাখে না। তো প্ল্যানটা ফ্লপ করে যায় আমার কারণেই, কারণ কেক আনার দায়িত্বটা আমার ছিল আর আমি কোনো কারণে সেটা মিস করে যাই। তো রাতের বেলা আমরা শুধু এগ রোল খাই, তারপর দাভাই ঘুমিয়ে পড়ে, যে কারণে সারপ্রাইজের প্ল্যানটা একটু হলেও সফল হয়। আর দাভাইকে উইশ করার জন্য বর্ণিতার মা অনেক কষ্টে ঘুম থেকে উঠে আসে। আর দাভাইকে উইশ করার পর দাভাইয়ের রিয়াকশন কিছুটা এমন ছিল, হ্যাপি জুস পিলা দো মৌসম্বি কা। তারপর গুরুজনদেরকে প্রণাম করার পর পালা ছিল কেক কাটার। এদের গিফট করা শার্টটা পরে দাবাই কেক কাটিং এর জন্য একদম রেডি হয়ে নিল। হ্যাঁ, তো আজকের দিনটা বেশ ভালোভাবেই কাটলো। সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও।